চিরোপ্র্যাকটিক। মুরব্বীর নামটা বলেন। আচ্ছা, লেদু মিয়া আর সান মিয়া। আচ্ছা, যাই হোক, সান মিয়া হোক লেদু মিয়া হোক, কোনো সমস্যা নাই। উনি আসছেন কবিরহাট থেকে, নোয়াখালীর কবিরহাট। ওনার হোজ অ্যান্ড শোল্ডার এইটা একেবারে ব্লকেজ হয়ে গেছে, ব্লক, পুরা ব্লক। ওনার কোমরের সমস্যা, লাম্বার প্রবলেম। ওনার কোমরে অপারেশন করতে বলা হয়েছে। কোথায় আসা? চিটাগাঙে বলতে হয়েছে ওনার কোমরে অপারেশন করতে। কিন্তু কোমরে অপারেশন করলেন, খুব ভালো কথা, আমরা কোনো আপত্তি করলাম না, কোমরে অপারেশন করে দেবে। কিন্তু এটা কি করবেন? হোজ অ্যান্ড শোল্ডার। এই বয়সের এই রুগীটাকে, এই মানুষটাকে কতবার অপারেশন করবেন? কেন করবেন? কি কারণে করবেন? উনি কি অপারেশন করার পরে উনি রিমুভ করবে? উনি কি স্বাভাবিকভাবে হাঁটতে পারবে? ওনার কি স্বাভাবিক চলাফেরা থাকবে? ওনার হাতটা দিয়ে হাতটায় উনি পেটে উঠেতে পারেন না, নিতে পারেন না। আজকে আমাদের কাছে আসার পরে আমরা প্রথমে চিকিৎসা দিয়েছি, এখন এই পর্যন্ত ব্যথা নাই। কেমন? এখন এই পর্যন্ত ব্যথা নাই। আচ্ছা, উপর দিকে ওনার এইটা একেবারে ব্লকেজ হয়ে গেছে। আমরা একটা শোল্ডার প্যান্ট পরাই দিয়েছি, প্লাস প্রথম দিন চিকিৎসা দিয়েছি। ওনার পায়ে সমস্যা, কোমরের সমস্যা, কোমরের সমস্যা। এখন কোমরে ব্যথাটা আছে এই মুহূর্তে না? একটু ভালো লাগতেছে মোটামুটি? আপনি খুশি এখানে? তো উনি দেখাইছেন কোথায়? চিরঙ্গে উনি দেখতেছি। তারপরে এটা হলো, এটা নোয়াখালী। এটা হলো উনি দেখাইছেন ঢাকায়। তো এই ঢাকায় দেখাইছেন উনি। ঢাকায় ভর্তি ছিলেন কতদিন? একদিনের ছিল। এত অনেক, মানে অসংখ্য কাগজপত্র, অসংখ্য পরীক্ষা নিরীক্ষা, অসংখ্য ওষুধপত্র, অসংখ্য নিয়ম। এই বয়সে এই অসংখ্য নিয়ম এই বয়সের মানুষটা কি মানতে পারে না। এখন আপনি নোয়াখালী যে কষ্ট করে আজকে আমাদের এখানে আসছেন, আপনার কাছে কেমন লাগতেছে? একটু ভালো লাগতেছে? আচ্ছা, একটু ভালো লাগাই যথেষ্ট। আমরা একটু ভালো লাগা দিতে পারলেই আমরা মনে করি আমাদের রোগীরা সন্তুষ্ট রাখতে পারছি। খোদা হাফেজ।